এখন নিজেকে আরও স্বতঃস্ফূর্ত করে তুলতে চলে এসেছে আয়ুর্বেদিক হার্বাল মেডিসিন YHC পঞ্চতুলসী। নিয়মিত সেবন করলে শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে তোলে, পুরানো সর্দি, কাশি, গ্যাস্ট্রিক, অম্বল, লিভারের চর্বির সমস্যা ধীরে ধীরে সারিয়ে তোলে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। 5 রকম তুলসী দিয়ে প্রস্তুত করা হয়েছে 100% হার্বাল YHC পঞ্চতুলসী। এতে আছে রাম, শ্যাম, বান, কালী, আর্জক, তুলসী। বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই YHC পঞ্চতুলসী সকাল ও সন্ধে নিয়মিত সেবন করুন। এখন বাড়িতে বসে কিনতে পারবেন অ্যামাজন থেকে। আমাদের ঠিকানা বসিরহাট। বিশদে জানতে কল করুন 9647315151 এই নম্বরে।